আমার লাস্ট ভিডিওতে আমি বলছিলাম যে এই ভিডিওটাতে আমি বিটবক্সের সমস্ত বেসিক সাউন্ড নিয়ে তোমাদের সাথে ইন ডিটেলসে আলাপ করব। লাইক বিটবক্সের বেসিক সাউন্ড কয়টা কি কি এন্ড সেগুলোকে তোমরা কিভাবে শিখতে পারো। ডাজন্ট ম্যাটার তুমি ছেলে হও কিংবা মেয়ে, কজ বিটবক্সের প্রতি যদি তোমার ইন্টারেস্ট থাকে তাহলে ডেফিনেটলি তোমার এই বিষয়গুলো জানতে হবেই। সো দেখো, বিটবক্সের টোটাল বেসিক সাউন্ড হচ্ছে 5টা। নাম্বার 1 কিক ড্রাম, নাম্বার 2 হাই হ্যাট, number 3 K outward, number 4 PF, and number 5 K snare. I know এই সাউন্ডগুলো শুনতে তোমার কাছে অনেকটা কঠিন মনে হইতেছে, বাট এই সাউন্ডগুলো অ্যাকচুয়ালি খুব বেশি একটা কঠিন না। ডোন্ট ওয়ারি, আমি একটা সিক্রেট ইউটিউব চ্যানেল শেয়ার করবো যেখান থেকে কিন্তু তোমরা ইজিলি বিটবক্সের এই বেসিক সাউন্ডগুলো শিখতে পারো। অ্যান্ড পার্সোনালি আমি নিজেও সেখান থেকে শিখছি। সো ইউটিউব চ্যানেলের নাম কি আর এই সাউন্ডগুলো তোমরা কিভাবে শিখতে পারো এইটা রিভিল করবো আমি নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ফলো করে সাবস্ক্রাইব করে দাও।